পরিবহনে একটা বৈপ্লবিক পরিবর্তন এবং আমাদের উন্নয়নের একটা বিশাল মাইলফলক সব মিলিয়ে একটা ঐতিহাসিক ঘটনা। পদ্মা সেতু যেমন আমাদের জন্য বিরাট ঐতিহাসিক ঘটনা ছিল, ওটার সঙ্গে আরও অনেক বিষয় ছিল আমাদের, একেবারে যে আমাদের আত্মবিশ্বাস, আত্মসম্মান সব কিছু ছিল তার সঙ্গে। এটিও একটা খুব বড়, এরপরে একটা বড় মাইলফলক এবং এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞতা, তাকে অভিবাদন, অভিনন্দন, শ্রদ্ধা। আর তার সঙ্গে মাননীয় মন্ত্রী মহোদয় সহ আরও যারা, সবার প্রতি যে 7 জন জাপানি বিশেষজ্ঞ তারা শহীদ হয়েছিলেন সেই জঙ্গি হামলায়, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। আর ঢাকার নগরবাসীর জন্য তো এটা একটা বিরাট সুখবর, তার কারণ এই যে যানজট মুক্তভাবে মাত্র 10 মিনিটে উত্তর থেকে আগারগাঁওয়ে আসা, এটি তো স্বপ্নের মতো। এবং এটি যখন সারা প্রত্যেকটি লাইন যখন হয়ে যাবে, ভেবে দেখুন যে আমাদের পুরো নগরবাসীর জীবন কত বেশি সহজ হয়ে আসবে, যাতায়াত কত সহজ হয়ে যাবে। অসাধারণ ভালো লাগলো। আর প্রথম যাত্রাতেই আসতে পারলাম, সেটাও একটা খুব খুব আনন্দের বিষয়। আর একদম উপর থেকে এই মেট্রো রেল থেকে ঢাকার এই এলাকাগুলো কখনো তো এরকম করে দেখার সুযোগ হয়নি, প্রথম দেখার সুযোগ হলো, সেটাও খুব ভালো লাগে।